বুখারী শরীফের ৪র্থ খণ্ড ১৬৩ পৃষ্ঠা বর্ণিত আছে, আল্লাহ তাআলা হাঁচি দেওয়াকে পছন্দ করেন এবং হাইতোলাকে অপছন্দ করেন। যখন কারো হাঁচি আসে আর সে আলহামদুলিল্লাহ বলে, তখন ফেরেশতাগণ রব্বিল আলামিন বলে। আর যদি সে রব্বিল আলামিন বলে, তবে ফেরেশতাগণ বলেন, আল্লাহ তাআলা তোমার উপরে দয়া করুক। হাঁচি আসলে মাথা নিচু করে মুখ ঢেকে রেখে নিম্ন স্বরে আওয়াজ বের করা প্রয়োজন, কেননা উচ্চস্বরে হাঁচি দেওয়া বোকামি। কারো হাঁচি আসলে অবশ্যই আলহামদুলিল্লাহ বলা প্রয়োজন, কারণ খাজাইনুল ইরফানের ৩য় পৃষ্ঠায় তাহতাবির বরাতে লিখেছেন, হাঁচি আসলে আল্লাহ তাআলার প্রশংসা করে সুন্নতে মুআক্কাদা, আর উত্তম হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলা, কিংবা আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। হাসিদাতা আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে শ্রোতার উপরে ওয়াজিব হয়ে যায় ইয়ারহামুকাল্লাহ বলা। আর ইয়ারহামুকাল্লাহ এতটুকু আওয়াজে বলতে হবে যেন হাসিদাতা শুনতে পায়। উত্তর শুনে হাসিদাতা এভাবে বলবে, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করুক এবং তোমাদেরকে পরিশুদ্ধ করুক। কারো হাঁচি আসলে যদি সে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল বলে নিজের জিহ্বাকে সকল দাঁতের উপরে প্রদক্ষিণ করায়, তবে ইনশাআল্লাহ দাঁতের রোগ থেকে সে মুক্ত থাকবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, যদি কারো হাঁচি আসে আর সে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল বলে, তবে কখনো মারি ও কানের ব্যথায় সে আক্রান্ত হবে না। হাঁচিদাতার উচিত উচ্চস্বরে আলহামদুলিল্লাহ বলা, যাতে অন্যরা শুনে এর উত্তর দিতে পারে। হাঁচির উত্তর একবার দেওয়া ওয়াজিব, পুনরায় উত্তর দেওয়া ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। হাঁচির উত্তর প্রদান করা তখন ওয়াজিব হবে যখন হাঁচিদাতা আলহামদুলিল্লাহ বলবে। যদি হাঁচিদাতা আলহামদুলিল্লাহ না বলে, তবে উত্তর প্রদান করতে হবে না। খুতবার সময় কারো হাঁচি আসলে শ্রবণকারী উত্তর দিবে না। কয়েকজন মুসলমান উপস্থিত থাকলে তার মধ্যে কিছু সংখ্যক মুসলমান উত্তর দিলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে সবাই উত্তর দেওয়া। দেওয়ালের পিছনে কারো হাঁচি আসলে আর সে যদি আলহামদুলিল্লাহ বলে, তবে শ্রবণকারী এর উত্তর প্রদান করবে। নামাজে হাঁচি আসলে চুপ থাকবে, আলহামদুলিল্লাহ বলবে না। তবে নামাজ সমাপ্ত করার পর আলহামদুলিল্লাহ বলে নেবে। আপনি নামাজ পড়ছেন, এমতো অবস্থায় কারো হাঁচি আসলো আর আপনি জবাব দেওয়ার নিয়তে যদি আলহামদুলিল্লাহ বলে ফেলেন, তবে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। যদি কোনো কাফিরের হাঁচি আসে আর সে আলহামদুলিল্লাহ বলে, তবে এর উত্তরে ইয়াহদিক আল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করুক, এটা বলা যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি মনে করেন আপনার বন্ধু কিংবা বান্ধবী অথবা আত্মীয় স্বজন তারাও এটা জানুক, তাহলে অবশ্যই আপনি ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন।